আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি কিছু ইয়াং অফ অ্যানিমালস বা বার্ডসকে কি বলা হয় সেটা আমি আজকে আলোচনা করব। তো কিছু কিছু অ্যানিমাল, কিছু না সরি, অ্যানিমালস বা বার্ডস বলো, তো তাদেরকে আমরা তাদের যে বাচ্চা, ছোট বাচ্চা, তাদেরকে আমরা কি বলবো এটা আমি আজকে আলোচনা করব। তো প্রথমে দেখে নেই যে ক্যাটের বাচ্চাকে আমরা কিটেন বলবো, ঠিক আছে। এবার কক, কক মানে কি? কক মানে হচ্ছে মোরগ, তো কক মুরগি, কক মানে মোরগ, ঠিক আছে। তো এবার ছোট্ট যে কক, ঠিক আছে, ছোট্ট যদি মুরগির বাচ্চা হয় মানে কক তো বড় মুরগিকে, বড় মুরগিরকে কক বলা হয়। তো হ্যানের যেটা জেন্ডার চেঞ্জ, হ্যাঁ, ম্যাসকুলিন জেন্ডার কক। তো ছোটো ককগুলোকে কি বলবো? ককরেল। কাউ মানে তোমরা জানো গরু। আর ছোটো